আপনারা দেখতে পাচ্ছেন এলপিজি কনভার্সন করার পরে এলপিজি স্টেশন থেকে মোটর বাইকে গ্যাস নেওয়া হচ্ছে। গ্যাস দিচ্ছেন আমাদের এলপিজি সেন্টারের এক সহকর্মী। ভাই আপনার নামটা কি একটু বলেন তো? মোহাম্মদ নিকুল হোসেন। আপনি কি গ্যাস দিতে কোনো সমস্যা হয় এখানে? না না, সমস্যা নেই। তাহলে যে কেউ আসলে তো গ্যাস পাবে না ইনশাল্লাহ? যে কেউ আসে 24 ঘন্টা খোলা। আচ্ছা, থ্যাংক ইউ ভাই, আপনাকে ধন্যবাদ।